সোনার উপর তবক মোড়া, এমন প্রাসাদ কেউ দেখেনি চোখে। লম্বা গোঁফে লাগিয়ে চারা, দরজাতে চার পায়ে খাড়া, ঢাল তরোয়াল পাকড়ানো দুই হাতে। কেউ এলে ঠিক গেটের পাশে হুমকি দিয়ে এগিয়ে আসে, দাঁত কপাটি অমনি লাগে দাঁতে। থাকার কথা যেমন যা যা, আছেন রানী আছেন রাজা, রাজকন্যা এই পড়লেন আটে। একটা মতি ছোট্ট মেয়ে বেড়ায় ঘুরে নেচে গিয়ে, আনন্দে তার সারাটা দিন কাটে। সবাই ছিলেন বেজায় সুখে, গল্প খেলায় হাসি মুখে। একদিন এক বিপদ হলো ভারী, রাজার কোলে বিকেল বেলা বন্ধ করে পুতুল খেলা। রাজার মেয়ে হুকুম করে যাই, আংশে করে চড়ছে নেড়ে, চাঁদটা আমায় দাও না পেরে, সে কল পেতে টাঙিয়ে রাখি ঘরে। রাজা বলেন, একটু দাঁড়া, চাঁদটা তোমার যায় না পাড়া, কুড়িয়ে দেব পড়বে যেদিন ঝড়ে। এখন নে তুই খেলনা যত, বল দেখি তোর চাই মা কত। দোকান বাজার উজাড় করে আনি, সমস্ত ঘি ভস্যে ঢালা। চেঁচি কান লাগায় তালা, চুপ করাতে হার মেনে যান রানী। চোখের জলে দুগাল ভাসি, বুদ্ধি আসেন ধাত্রী আসে, যতই বোঝাও কার কথা কে শুনি। মন্ডা মেঠাই হাতে পাতে, অমনি পড়ে রইল পাতে। কাছে বসে রান্না করেন কোণে, ব্যাপার দেখে রাজামশাই হলেন বেজায় চিন্তিত। আজকে সভায় সবার গেল, বেজায় খারাপ চিন্তিত। ধমকে বলে, মন্ত্রী তুমি কোনো কিছুই দেখছো না, মাছ মুখে পাউডার আর ঘষ্ট গায়ে দেখছো না। চাঁদ পেরে দেবার জন্য একটা বড় ব্যবস্থা দেখছো না কি রাজকন্যের কি ভয়ানক অবস্থা। মন্ত্রী বলে, রাজামশাই আমায় করুন মার্জনা, আঁকশে দিয়ে চাঁদ খোঁচানো এসব আমার কার্যনা। জুটিয়ে দিলেন অনেক জিনিস, দেখুন না এই ফর্দটা, রাজাদেশে বইছি বোঝা, নেহাত বলি বর্দটা। বাঘিনের দুধ 3 কাচ্চা, পক্ষী রাজের 2টো বাচ্চা, একটা 5 পাওয়ালা গোটা অজগর সাপ, ব্যঙ্গমা ব্যঙ্গমি জ্যান্ত, আমি ছাড়া এসব কে আনতো। চাঁদটা তো সোজা নয় ঠিক কুমোরের চাঁদ, মাঝে মাঝে ছোট বড় গর্ত, কিছু কম 50,000 মাইলটা হবে এর সঠিক দূরত্ব। কল্পতরুর ফল পাড়ার হুকুম হয়, তাতেও বলেছি আমি আচ্ছা, কিন্তু চাঁদটা পাড়া আমার কর্ম নয়, কথা যা বলবো বাবু সাচ্চা। রাজা বললেন বুড়ো মন্ত্রীকে, মনটা তোমার থাকে কোন দিকে? চাঁদ কত বড় কত দূরে থাকে এ খবর মিছে শোনাচ্ছ কাকে? আগে কি এনেছো কটা হিরে মণি, কটা সাপ আর কত ক্ষীর ননি? পারবে না তুমি চাঁদ পেরে দিতে, এই কথাটাই বলো দেখি শীতে। গুটিয়ে কাপড় মেরে মাল কোচা, ভালোই ভালোই বাপু কেটে পড়ো চোচা। এবার রাজার ডাকে এলো জাদুকর, রোগা বোকা কালো করলো নাম রাঘবর। মেয়ের বায়না শুনে গা ছোটে ঘাম, মুখে আর কথা নেই খালি রাম রাম। টুপি থেকে খরগোশ, হাওয়া থেকে তাস, শুনলে হাতরে টাকা ডিম ফেটে হাঁস। বলুন তো কোথা থেকে পাই কেন ফাঁদ, তাই দিয়ে চট করে পেরে আনি চাঁদ। চাঁদ বেটা দূরে থাকে লক্ষ যোজন, 1713 মণ ওটার ওজন। আস্ত গাধা বেরো সোজা, দূর হয়ে যাও সামনে থেকে, সবার উইলেম যাচ্ছে বোঝা। বায়না মেয়ের সামলাবে কে? রাজার থেকে জ্যোতিষ মশাই ধুলো পায় হাজির সোজা, মাথায় টিকি নাকে নোলো, 2 বগলে পাশির বোঝা।
কাস্টার এসে বলেন, যদি জাত ধরা হয় লাঞ্ছনা, মিটবে না কখনো তা, স্যার হবে স্রেফ লাঞ্ছনা। শরীরটা ওর ঠান্ডা বেজায়, তৈরি যে অ্যাসবেস্টারে, শখ করে যে হাত ছোঁয়াবে, অমনি পাবে কেষ্টারে। সময় পেলে আঁক কষে ঠিক বলতে পারি চূড়ান্ত, রামের বাণী শুকিয়ে সাগর, কতক্ষণে ফুরান্ত। গ্রহণকালে যখন রাহু চাঁদের কাছে ঘনিষ্ঠ, বলতে পারি চাঁদের তখন হয় কতটুকু অনিষ্ট। শাস্ত্র ঘেটে এই কথা কেউ করুক দেখি খণ্ডিত, তখন নয় আমায় হুজুর দেবেন করে দণ্ডিত। লাফিয়ে উঠে আসন থেকে বিষম খেয়ে ভীষণ রেগে বলেন রাজা, ডাকাও পাইক বেহারা, পাকড়ে ধরে তল্লা করে ঢোকাও এদের গুমটি ঘরে, বললে দেব সবার মুখের চেহারা। রাজ্যি জুড়ে ঢোল ডগরে প্রচার কর ঘরে ঘরে, লক্ষ টাকাকে চাই নিতে কামিয়ে, শর্তটা নয় কঠিন তত, রাজকন্যার হুকুম মতো, চাঁদ আনা চাই আকাশ থেকে নামিয়ে। খবর এবার গেল রোটে, খবর শুনে এবার ছুটে এলেন রাজার ভাই, শিশুর তরে স্নেহের হাসি ছড়ছে মুখে তার। বলেন তিনি, রাজা মশাই আপনি ঘরে যান, 1 মিনিটেই সমস্যাটার করছি সমাধান। রাজা বলেন, কেমন করে খুলবে তুমি গিট? সব পণ্ডিতেরা চেষ্টা করেও সবাই যখন ঢিট, সবাই মিলে হদ্দ হলো, পারতে গিয়ে চাঁদ তোমার হেলে ধরার ক্ষমতা নেই, কি উঠে ধরার সাথ? মহারাজ হুজুর আমার একটা সুযোগ দিন, রইল না হয় এই অথমের মুন্ডুটাই জানে। পণ্ডিতেরা কেউ ভাবেনি কে চেয়েছেন চাঁদ, আরে বাবা আর কারো নয়, নিছক এটা রাজকন্যার সাথ। রাজকন্যাই বলতে পারেন চাঁদটা কেমন তার, রঙিন বেলুন, রূপোর থালা, কিংবা বাতের ছাড়। ভার গিয়ে কন রাজকন্যে, দুঃখ তোমার কার জন্যে, যেটাই তোমার হয় ইচ্ছে অমনি তো সব এনে দিচ্ছে। পণ্ডিত আত্মপরে আনতে কটি কথা আগে হবে জানতে, পণ্ডিতে ক চাঁদ মস্ত, 1000 মাইল তার প্রস্থ। কাছে না ওটা বহু দূর যে, লক্ষ মাইল দূরে ঘুরছে। তাই যদি হয় রাজকন্যে, নিচে কেন কাঁদো তার জন্যে? রাজকন্যে বললেন এসে, ভার মশাই পণ্ডিতদের নাক জুড়ে এক চিল বসাই, মাথায় ওদের ভর্তি ঘুটে গোবর, ওদের কাছে যা শুনো সব ভুল খবর। আসল কথা আমি জানি যার উপর, কান খাড়া খরগোশের ছবি তার উপর। ওই তো দূরে অসহ্য গাছের ঢিকা গায়, চাঁদটা এখন আলোর হাসি গান জাগায়। এই যে আমার রূপোর থালা ফল রাখার, ওর মতো খুব ছোট্ট চাঁদা গোল আকার। তোমার কাছে এসব খবর নাই উতার, আঁকশি দিয়ে দাও না ওকে এক গুতার। ডাকুরি সে পরিবে খসে যেই ধুলোয়, ওই তুলে জড়িয়ে আনো লাল তুলোয়। তেমন করে যাক না আমার চাঁদকে চাই, না পারো তো বলো না হয় ফের চাই। রূপোর পাটি চকচকে চাঁদ কামার শালায় বানিয়ে, ভার মহাশয় রাজকন্যার ঘরে দিলেন টাঙিয়ে। শেষ বেলাকার সোনার আলো ঠিকরে পড়ে ছড়িয়ে, ঠিক যেন তার শরীর থেকে জ্যোৎস্না পড়ে গড়িয়ে, ঠান্ডা হয়ে রাজকন্যা বেজায় খুশি, লুটিয়ে পড়ে হাসিতে। ঘরটা যেন উঠল ভরে সাদা ফুলের রাশিতে, ঠান্ডা হয়ে দুধে ভাতে খেলো সে গুড় গলিয়ে।
শয্যা পেতে ঘুমের ভেতর অমনি গেল তলিয়ে। পরের দিন বিকেল বেলা, রাজ্য জুড়ে রথের মেলা, রাজপ্রাসাদে বইছে খুশির হাওয়া। মাংস, মিঠাই আর কি ভাতে, যাচ্ছে মিশে সবার পাতে, মনের সুখে চলছে খাওয়া দাওয়া। তাকো তেরে ঠাটা দিদি নানা, তাকো তেরে ঠাটা দিদি নানা। ও বাদনদার বাজাও গো। সুনীল গগনে যে দেখলো রাজার ভাই, তারা গুলি চলছে ও নিচ্ছে, মেঘের নৌকা বের হচ্ছে আকাশ পার, টিপ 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 চোখ টিপছে। আকাশে গাঢ় নীলে একটি রূপোর ভেলা, পূর্ণিমা চাঁদ হয়ে আসছে। চাঁদে ও শিশুতে মিলে এ বড় মজার খেলা, চিরকাল বুঝি খেলে আসছে। চাঁদে ও শিশুতে মিলে এ বড় মজার খেলা, চিরকাল বুঝি খেলে আসছে। নমস্কার।